এখন এই কুকুরটি 12 মাস ধরে প্রেগন্যান্ট ছিল, কিন্তু ডেলিভারির কোনো লক্ষণ দেখা যাচ্ছিল না। তার মালিক তাকে এই অবস্থায় পাহাড়ে ছেড়ে চলে যায়। পরে এক দয়ালু মহিলা তাকে উদ্ধার করেন এবং তার বাড়িতে নিয়ে যান। আর এত মুশকিলের পরেও তিনি তাকে কেয়ার করেন এবং অনেক ভালোবাসেন। কুকুরটির বড় পেট তাকে ঠিকমতো শুতে দিত না, তাই তাকে কখনো আরাম করতে হলে শুধু বসে থাকতে হতো। আর হাঁটা চলাতে তার জন্য খুব কষ্টকর হয়ে গেছিল। কিন্তু তবুও সে তার রেস্কিউকারী মহিলার সাথে সুন্দর সম্পর্ক তৈরি করে নেয়। সে প্রতিদিন রাস্তার লাইটের নিচে দাঁড়িয়ে তার জন্য অপেক্ষা করত, যতক্ষণ না পর্যন্ত সে কাজ থেকে ফিরে আসে। তার ওজন বেড়ে 66 পাউন্ড হয়ে গেছিল এবং ট্রিটমেন্ট ছাড়া সে মৃত্যুর কাছাকাছি চলে যাচ্ছিল। না দেখলে তো তুমি সত্যি মিস করবে, কিন্তু এটা দেখার আগে আজ কোনো মা বাবা নিয়ে লাইক চাবো না। এত কষ্ট করে সেটার জন্য একটা লাইক দিলেই হবে। যারা মা বাবা নিয়ে লাইক চায় তাদেরই শুধুমাত্র লাইক দাও তোমরা। দিয়ে দিও একটা লাইক। সৌভাগ্যক্রমে এক দয়ালু ডাক্তার তার চেক আপ করেন আর দেখেন যে তার পেটে এক ধরনের প্যারাসাইটিক ইনফেকশন হয়েছে, যার কারণে তার পেটে ফ্লুইডে ভরে গিয়েছিল। পুরো ট্রিটমেন্টের সময় কুকুরটি শান্ত ছিল, যখন কি ডাক্তার ডজনে লিটার ফ্লুইড বের করেন এবং তার জীবন বাঁচিয়ে দেন। বন্ধুরা, এই উদ্ধারকারী মহিলার জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।